হ্যাঁ বন্ধু, আমি এবার রেস্টুরেন্টে এলাম। এই দেখুন সমস্ত ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ, এই ট্রিটমেন্টগুলো হয় এখানে, দেখিয়ে দিলাম আপনাদের। পদ্মসাথী। ঠিক আছে, এবার কিচেনে যাচ্ছি, রেস্টুরেন্টে যাচ্ছি আমি। খুবই সুন্দর শান্ত পরিবেশ। সমস্ত রকম ব্রেকফাস্ট, লাঞ্চ, সাপার, ডিনার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। থাকলে আপনার এখানে থাকারও ব্যবস্থা আছে, সমস্ত আমি জানিয়ে দেবো আপনাদের।